হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আর ওয়েলকাম টু স্মাইলি রাইডার, একটা নিউ ব্লগে, নিউ ভিডিওতে। তো একটু ঘুরঘুর করতে যাচ্ছি, তো চলো। তো ফ্রেন্ডস, আজকের কোনো ডেস্টিনেশন নেই, এগিয়ে চলেছি সামনের দিকে তোমাদেরকে নিয়ে। তো দেখো চারিদিকে সবুজ, আর কি দারুণ লাগছে, কি বলবো। মানে মেঘলা আকাশ, তো আকাশে মানে নীল আকাশের মাঝে যে সাদা কালো মেঘ রয়েছে আনাগোনা, এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে ওরা। ওদের কোনো ডেস্টিনেশন নেই, একবার এদিক আর একবার ওদিক। তো আমরাও সবাই মিলে একবার এদিক একবার ওদিক যাই। তো যেতে যেতেই ঠিক করি কোথায় যাওয়া যায়। তো চলো। আর প্রকৃতির এই সৌন্দর্য, ওফ কি দারুণ, কি বলবো। তো চলো এগোতে থাকি, গল্প করতে করতে এগোই। তো ফ্রেন্ডস, এই বাদিকে টার্ন নিলাম, লেফট টার্ন নিয়ে আমরা এগোচ্ছি হচ্ছে বাতকুল্লা রোডের দিকে। মানে হচ্ছে এটা কুলগাছি রোড ছিল, মানে কুলগাছি কৃষ্ণনগর। তো এবার বাতকুল্লার দিকে এগোই। তো সাথে সাথে কিছু প্যান্ডেলও দেখা হয়ে যাবে যেতে যেতে। তো চলো। আর দেখো কি দারুণ, এইরকম প্রকৃতি, এরকম সবুজ থাকলে তো চোখ জুড়িয়ে যায়। আমার তো মনে হয় দেখেই যাই, এদিক দেখেই যাই, ওদিক দেখে যাই। সামনে যদি কারোর সঙ্গে ধাক্কা লেগে যায়, তার জন্য সামনে দেখতে হয়, নইলে এদিক আর এদিক, মানে লেফট অ্যান্ড রাইট। কি আর করব, সামনে একটু দেখতেই হবে। তো আমরা পৌঁছে গেছি বাতকুল্লায়, এই প্যান্ডেলের শুরুয়াত তো দেখতেই পাচ্ছি। চলো সামনের দিকে এগোই, যা নজরে পড়ে চোখে ধরে একটু দেখি আর তোমাদেরকে দেখাই। কত বড়, কত উঁচু, রে বাবা। চলো আরো উঁচু উঁচু দেখবো সামনে গিয়ে। বেশ ভালোই হয়েছে দেখছি টুকটাক। তো চলো সামনের দিকে এগোই, তারপরে আবার ভালো করে দেখাবো, লাইভ টাইট সবকিছুই দেখাবো পরে, পুজোর টাইমে, পুজোর একদম দিনগুলোর ভিতরে। চলো। তো ফ্রেন্ডস, সামনেই ট্রেন চলে যাচ্ছে, তো শিগগিরই চলো। একটা দুটো করে বগি গুনতে হবে না? সেই ছোটবেলা থেকে এত বড় হয়েছি, এখনো পর্যন্ত বগি গুনি। চলো আমি গুনি। গুনি ফেলেছি, 42টা বগি আছে। আবার এদিক থেকে ধুলো উড়িয়ে চলে গেল লোকাল ট্রেন। আমরাও যাব, চলো। ধুলো উড়াবো না, এমনি যাবো, ভালো হবে। ধুলো উড়াতে গেলে আমরাই উড়ে যাব। So friends, we are arriving to NH34. তো চলো, রানাঘাটে আমরা পৌঁছেই গেছি। তো আমরা ভেবেছি একটু কল্যাণীর দিকে যাব। তো এই হাই রোড ধরে সোজা যাব না, রোডটাও খারাপ আছে আর প্রচণ্ড পরিমাণে ধুলো উঠছে। এই যে এটা হচ্ছে চূর্ণী নদী, তো এখন জল খারাপ আছে, মানে দর্শনার মিল থেকে কালো নোংরা বার হয়, সেগুলো এই নদীতেই নিক্ষেপ করা হয়। তার জন্য নদীর জল মাঝে মাঝেই গন্ধ হয়, কালো হয়, ব্ল্যাক রিভারের মতো দেখায়। তো আমরা হচ্ছে এই রানাঘাটে পৌঁছে গেছি। রানাঘাট থেকে এই সামনে রয়েছে কোট মোড়, মানে রানাঘাটের কোট মোড়। এই মোড় থেকে আমরা ডান দিকে নেব, ডান সাইডে প্রবেশ করছি, এই ডান সাইডে। তো প্রবেশ করলাম, এবার এখান থেকে এই রাস্তা ধরে সোজা চাকদা, পালপাড়া, শিমুরালি এগুলো পার করে কল্যাণী পৌঁছবো। তো চলো, একটা ডেস্টিনেশন যতক্ষণ আমরা ঠিক করেছি এগোই। আর এইরকম মণ্ডপ দেখতে দেখতে যাই, প্যান্ডেল দেখতে দেখতে যাই, আর এই অপরূপ মেঘলা আকাশ নিয়ে আমরা এগোতে থাকি। সত্যি খুব সুন্দর লাগছে দেখতে, তোমরাও দেখতে থাকো। আর কথা নাই, এবার এগোতে থাকি। ছোটবেলাকার স্মৃতি মনে পড়ে যায় এরকম করলে। কারণ ছোটবেলায় গাড়ি চালাতাম আর এরকম করতাম। যখন
বাইক ছিল না না, তখন এরকম করতাম, আর চোখটা পিটপিট করতাম, মনে হতো যেন হেডলাইট জ্বলছে। তা ওরকম পিটপিট করতে করতে অরিজিনালি আমার চোখে চশমা মানে হেডলাইট চলে এসেছে, কি আর করবো। ওফ, কি দারুণ সত্যি, সবুজ সবুজ আর সবুজ আর মেঘলা। তো মেঘেরাও তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কোনো ডেস্টিনেশন নেই, আমাদেরও সেরকম। ওয়াও, গরুগুলো কি সুন্দর ঘুরছে। কিছু ভাষা খুঁজে পাচ্ছি না, তাই চুপ হয়ে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাতে দেখাতে যাই, আর আমি দেখতে দেখতে যাই। তো ফ্রেন্ডস, যেতে যেতে এত সুন্দর অপরূপ দৃশ্য, তো একা কেন দেখবো, তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরা বন্দি করে নিলাম। দেখো মা রাজহংস, আর তার পিছনে রয়েছে রাজহাঁস। কত কত সুন্দর লাগছে, আর এই পরিবেশ, এইরকম সুন্দর পরিবেশে কি দারুণ লাগছে। উপরে রয়েছে মেঘলা মেঘলা আকাশ, অসাধারণ। তোমরা দেখো। দেখা হলো একটা জেঠুর সঙ্গে, যা মানে জেনার কাছ থেকে সত্যি খুব একটা মানে কি বলবো, একটা অসাধারণ খুব ভালোবাসা পেলাম। তো এরকম ভালোবাসা সমস্ত মানুষের কাছ থেকে এটাই পাওনা। তো এরকম পাওনা যদি হয় সবসময়, তো আমাদের যাওয়ার জন্য একটা বুস্ট পেয়ে যায়, এটা আরো এনার্জেটিক হয়ে যায়। আমরা সঙ্গে আছি, ইউটিউবের সঙ্গে আছি। তো অশেষ ধন্যবাদ জেঠুকে। ফ্রেন্ডস, আমরা কল্যাণী পৌঁছে গেছি। কল্যাণী শহর খুব সুন্দর একটা শহর। এই তোমরা দেখতেই পাচ্ছ রয়েছে স্টেডিয়াম, যা আমাদের একটা কি বলবো গর্ব করার বিষয়, যে নদিয়া জেলায় রয়েছে একটা স্টেডিয়াম। আর একটা কথা, সেটা হচ্ছে কল্যাণী কেন হলো এই নামটা একটা মেয়ের নামে। আসলে ডক্টর বিধানচন্দ্র রায়ের যিনি গার্লফ্রেন্ড ছিলেন, মানে প্রেমিকা ছিলেন, ওনার নামানুসারেই এই শহরের নাম হয় কল্যাণী। তো চলো, কল্যাণী এসেছি যতক্ষণ, চলো তোমাদেরকে দেখায় একটা, যা রয়েছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়েই রয়েছে। টুইন্স টাওয়ার। চলো আমরা সেইটাই দেখে আসি।
মোড়ে এই সেই টুইন্স টাওয়ার তোমরা দেখতেই পাচ্ছ, আর আমার পিছন দিয়ে তো দেখতেই পেলে যে কিভাবে এক একটা পার্ট তুলে এই মণ্ডপটাকে মানে এই প্যান্ডেলটাকে সম্পূর্ণ করা হচ্ছে কত দক্ষতার সঙ্গে। এর উচ্চতা হচ্ছে 150 ফুট মতো প্রায়। তো তোমরা দেখলে, আমিও দেখলাম। তো যাই হোক, তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট আবার একটা রাইডে বার হচ্ছি। তো যাই হোক, তোমাদেরকে এটা আবার দেখাবো পুজোর ভিতরে, আমিও দেখবো। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।